नमस्कार मॉडर्न सेटअप थे सबके स्वागत हमें पैंतर जावा आसलम गड़िया मयमातला आसबें ओखान अटो धरबें कलबाजार जो स्टपेज आखने आई पेयारा बागान वे एक प्रपार्टी देखा नहीं आस स्टेट थ्री वेरियंटे आकी डिटेल्स आपके पिता बोले देवे तो हमारा सरकम एक आसार खूब भलो जगह खूब लोकेशन एखान एक बस आम कलबाजार बस आज कलबाजार एखे अटो स्टैंड सामने अटो स्टैंड देखे आगे एक अटो स्टैंड सामने अटो स्टैंड एखे इसे अपनी नामबें और एखान के पेयारा बागान एक पेयारा बागान ये बस आखने फ्लैट आ नतून फ्लैट तो अपना जो देखते चान तो हमारे जोाजोग करें कन्टैक्ट नम्बर दिया आज कन्टैक्ट कर आपके एड्रेस बोले देव फोनार मना है दिन तेरे एक दिन हमारे आगे अपना करते हैं से ही भाव में आपके टाइम सेव कर बाकी डिटेल्स आपके पिता दिए देवे भिडियो देखें तो चलो हमारे भिडियो देखें और सबसक्राइब कर सबसक्राइब क्या करबें बोलिए अने के बोले अनेक फ्लैट देखा प्रचंड फ्लैट जानते चाहिए यदि फ्लैट करी नतून फ्लैट दिए सबसक्राइब थे कि नोटिफिकेशन पहुँचे जाए तो आपनी देखे नहीं देवें संगे संगे आपसे जोाजोग करें आपके देखे देव चलो एक्टा देखे गए अनेक बेला बाकी जेते जाते कथा है फ्लैटे गए कथा ओके तो चलो हेलो एवरीवन नमस्कार आज के एक सुंदर प्रॉपर्टी देखाते नहीं चले से गड़िया महामायतला कालीबाजारे तो सर समस्त डिटेल्स अलरेडी बोले दिए एखे आज के प्रॉपर्टी डिटेल्स बोले देते तो ये अपनारा 1BHK 2BHK और 3BHK तीनटे वेरियंटर फ्लैट ही पाबें प्रथम तो भिडियोते 3BHK अपलोड करब दें नेक्स्ट भिडियोते 1BHK अपलोड करब 2BHK डिटेल्स हमें ये भिडियोते शेयर कर दीची जदि आपनारा जो देखते आसबें वो देखे नीते पर अच्छा तीनटे वेरियंटर सम्बन्धे बोले दी ग्राउंड फ्लोरे आज स्ट्रेट थ्री एर बिल्डिंग आज ग्राउंड फ्लोरे आज एक 2BHK ये आज 780 स्क्वायर फिट फर्स्ट फ्लोरे आज एक 3BHK ये आज 1280 स्क्वायर फिट ये 1280 स्क्वायर फिटे फ्लैट आज के देखब एवं सेकेंड फ्लोरे आज हे एक 1BHK ये साउथ फेसिंग 450 स्क्वायर फिट तो समस्त डिटेल्स दिए दिए सर समस्त डिटेल्स बोले दिए एबारे सर के हैंडओवर कर सर बाकी फ्लैटा भिडियो टूर कर देवे अपना रूफटॉप के साइड व्यू देखे नीन एवं पूरे भिडियो तो अपने संगे थको थैंक यू चलो रूफटॉप के साइड व्यू देखिए दी ये हमें रूफटॉप यहाँ हे देखो एक ढालाई टैंक बार बार को दी ढाई का उपकार आटे कि जी अपनी गरमकाले से गरमकाले से जलटा यूज कर फुटन तो जल हो जाए टैंके सिनथेटिक टैंके ये हे ढाला टैंके पुरोपुर एकदम जल ठंडा पा जाए ठीक है और यहाँ से देखें रूफटॉप देखते हैं बड़ो एक रूफटॉप एखे दो साइड आता दिए गए और परिवेश नहीं दारूण एक मध्य आपके फ्लैट देखो काज चलते वायरिंग काज चलते देखते रंगर काज चलते फिनिशिंग जगह दाड़ी आज काज लोग काज करछे एखाने तो एखन तारा रेस्ट निच्छे एखाने तो सुंदर एखाने परिवेशेर मध्ये एकटि तीनटे वेरियंटे फ्लैट आपनि पेते पारेन राइट तीनटे वेरियंटे होच्छे आपनार 780 स्क्वायर फिटे 1280 स्क्वायर फिट 780 स्क्वायर फिटे
যেটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে 2 BHK 2 টয়লেট আপডেট করা আছে, মানে আপনার প্রায় 4 ফুট হাইটের উপরেই আপনার গ্রাউন্ড ফ্লোর যেটা ফ্ল্যাটটা 4 ফুট উপরেই উঁচুতেই করা আছে। ওর সাথে ব্যালকনি পাচ্ছেন, দুটো ব্যালকনি, দুটো বাথরুম পাচ্ছেন, ওপেন কিচেন পাবেন আর 2 বেডরুম পাবেন। তো সেরকম ওটা আমাদের কাছে যখন ফোন করবেন আমরা বলে দেবো। আর একটা আছে 450 স্কোয়ার ফিটের, আছে 1 BHK, ওটা আছে আপনার পাবেন, ব্যালকনি পাবেন। আর তার আগে আমার এই আমরা চলুন আমার রুম ট্যুরটা করিয়ে দিই। আর বলতে বলতে চলি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরো মার্বেল ফিনিশ। আর পুট্টি দেখতে পাচ্ছেন, এ 1 নম্বর পুট্টি দিয়েই পুট্টির কাজ করা আছে একদম। তো মার্বেল ফিনিশ। আর স্টেয়ারগুলো দেখুন, স্টেয়ারগুলো খুব ছোটো ছোটো করা আছে, যেখানে উঠতে নামতে কষ্ট হবে না। 1 BHK, এটা 1 BHK আছে, এটা হচ্ছে 450 স্কোয়ার ফিটে। আর ওর সাথে আপনি ব্যালকনিও পাবেন। তো আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার ফার্স্ট ফ্লোরে হচ্ছে 2-3 BHK 1280 স্কোয়ার ফিটে। তো চলুন আমরা 1280 স্কোয়ার ফিটে দেখাই। আমরা এটা হচ্ছে স্টেয়ারটি পেছেন, এটা নিচে যাওয়া যাবে না, এটা উপর থেকে আসলাম আমরা। আর এটা প্রেসার দেখছেন, এখানে অনেক বড়ো প্রেসার গেছে, এখান থেকে আপনার অনেক সময় ছোটো প্রেসের জন্য আমাদের অনেক সময় যেগুলো ঘরে আসবাবপত্রগুলো ঢোকাতে খুব কষ্ট হয়, এখানে সেই জায়গাটা আপনার অনেক বড়ো একটা প্রেসার থেকে দিয়েছে। আর এটা হচ্ছে সিঁড়ি দিয়ে স্টেয়ার দিয়ে উঠছেন, উঠেই আপনার লেফট সাইডে পড়বে আপনার 3 BHK ফ্ল্যাট। দুটো প্রত্যেকটা ফ্লোরে দুটো করে, এই ফ্লোরটা দুটো করে ফ্ল্যাট আছে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা ডোর, এখানে আপনার কলিং বেলের জায়গা করা আছে, এখানে একটু ডোর ঘুষে গেছে, কাজ চলছে, আমি কাজ দেখতে পাচ্ছেন। আর নিচেরটা হচ্ছে আপনার টাইলস বসানো আছে, টাইলসের কাজ করা আছে টাইলস। আর সামনে দারুণ একটা ভালো লাগছে, ওয়ালটাকে সুন্দর করে করে দিয়েছে। তো চলুন আমরা এবার রুম টুকটা করে দিই। 1280 স্কোয়ার ফিটে 3 BHK এবার ঢুকলাম। এটা আছে আমরা ওয়েস্ট থেকে ইস্টের মুখ করে ঢুকছি আমরা, অর্থাৎ এই ফ্ল্যাটটা 3 সাইড ওপেন, অর্থাৎ আমার লেফট সাইডটা হচ্ছে নর্থ দেখতে পাচ্ছেন, একটা আছে স্লাইডিং ডোর করা আছে, ব্যালকনি আছে, আর রাইট সাইডে আছে আপনার কিচেন ওপেন, একটা সেমি ওপেন কিচেন, এটাকে আপনি ঘিরতে পাবেন, এখানে আপনি ডাইনিং রাখতে পাবেন। আর সামনে ওয়াল দেখতে পাচ্ছেন, এই ওয়ালের পাশে দুটো পাশে গেট করা আছে, পিভিসিউ রোড, দুটো বাথরুম আছে, এখানে একটা টয়লেট, একটা একটা টয়লেট, একটি ওয়াশরুম বাথরুম আর কি, আর এর একটা বেডরুম, আর একটা বেডরুম রাইট। আর ডান দিকে একটা বেডরুম পাচ্ছেন, এখানে একটা আপনি পূজা রুম করতে পারবেন বা ড্রেসিং রুম বানাতে পারবেন। তো চলুন আমি এবার আপনাদেরকে ফ্ল্যাটটি দেখিয়ে দিই। আবার বাড়ি থেকে আসছি রাইট, এখান থেকে ঢুকছি, জাস্ট ঢুকলাম, লেফট সাইডে আমি যাই, ব্যালকনি দিকে যাচ্ছি, এটা ব্যালকনি, এখানটা আপনি ড্রয়িং ডাইনিং সুন্দর করে সাজাতে পারবেন। আপনার সেই প্যাসেজটা আছে যেটাতে আপনি সেপারেট করে আপনি ড্রয়িংটা সাজাতে পারবেন। আর এটা দেখতে পাচ্ছেন স্লাইডিং ডোর, গ্লাস ডোর আছে, দারুণ লাগছে, ডে লাইট একদম। এখন প্রায় বাজে কটা বাজে পিতা? দুটো বাজে, একটু মেঘলাও আছে, ক্লাউডি ওয়েদার আছে, যথেষ্ট লাইট আছে। এখানে আছে ব্যালকনি, সুন্দর একটা ব্যালকনি আপনি দাঁড়াতে পারবেন, এখানে একটা পয়েন্ট, ওয়াটার পয়েন্ট করা আছে, এখানে আপনি ওয়াশিং মেশিন রাখতে পারবেন, ইনলেট, এটা আউটলেট করা আছে, সুন্দর ভেবে আছে, একটা মাঠ পাচ্ছেন যেখানে দাঁড়িয়ে বিক্রি করা, আপনার সুন্দর করে কেটে যাবে, এটা নর্থ ফেসিং, সুন্দর মাঠ খেলাধুলার জন্য, এখানে একটা মাঠ করা আছে। আর এটা দেখছেন পুরোপুরি একটা সুন্দর করে আপনার টাইলস ফিটিংসে, মানে ইলেকট্রিক পয়েন্ট সমস্ত কিছু ওয়্যারের কাজ হয়ে গেছে, খালি ফিটিংসগুলো বসবে রাইট। একটু বলতে এটা এটা হচ্ছে আপনার দেখাতে পাচ্ছি, এখানটা ড্রয়িং
সুন্দর করে সাজাতে পারবেন। আর এখানটা একটা বড় ড্রয়িং রুম এবং এই জায়গাটা দেখে এটা দেখুন একটা এখানটা একটা করা আছে বক্স মতন, আমাদের এখানে সেপারেট একটা ডাইনিং রুমটা হয়ে যাবে আপনার, অর্থাৎ এইখানটায় আপনি ডাইনিং টেবিল বসাতে পারবেন। এই জায়গাটা দেখাতে পাচ্ছি একটু পয়েন্ট করা আছে, এইখানটা আছে কিচেন। এখন তো সবাই মডেল কিচেন করে নেয়, না নেয় অসুবিধা ছিল, কোনো অসুবিধা নেই। আর স্লাইডিং ডোর, আর এখানে দেখতে পাচ্ছেন এখানে গ্রানাইট বসানো বসানো হয়ে গেছে, এখানে ইলেকট্রিক পয়েন্ট করা আছে, এখানে আপনার মিক্সি মাইক্রোওভেন, আর সুন্দর গ্রানাইট ব্ল্যাক স্টোন। আর এটা হচ্ছে উইন্ডো, সামনে ফাঁকা জায়গা আছে, কোনো অসুবিধা নেই। বিয়ার উপরে আপনার চিমনি বা আপনি এক্সস্ট ফ্যান বসাতে পারেন, ইলেকট্রিক পয়েন্ট করা আছে। আর এখানটা আপনি সিঙ্ক বসবে, তার জন্য দেখুন ডিমার্কেশন করে দিয়েছে সিঙ্ক। আর এখানে কলের লাইন করা আছে, এখান থেকে আপনি জলটা পেতে পারেন। ইলেকট্রিক্যাল লাইন করা আছে, কেন অ্যাকোয়াগার্ড বসাবার জন্য, ওয়াটার বিলটা বসার জন্য নিচে একটা কলের লাইন করে দেওয়া আছে। খুব সুন্দর একটা, হ্যাঁ এবার চলুন একটা আমরা বেডরুম শেয়ার করি, অর্থাৎ বেডরুম দেখা যায়। চলো এটা এটা তো ফার্স্ট একটা বেডরুম দেখিয়ে দিয়ে এটা ঢুকলাম জাস্ট বেডরুম। সুন্দর বেডরুম, আর ডে লাইট দেখতে পাচ্ছেন, দিনের বেলায় প্রচুর লাইট, ইলেকট্রিক্যাল সকালবেলা কোনো আপনাকে লাইট চালানোর ব্যাপার থাকবে না, তাই পিতা? আর সুন্দর পুস্তিকা নর্থ ইস্ট সাউথ, মানে কি নর্থ ইস্ট সাউথ তিনটে ভালো দিক, ঠিক আছে। এটা হচ্ছে একটা বড় উইন্ডো, পিভিসি উইন্ডো করা আছে, আর এখানে বক্স মতন করা আছে দেখতে পাচ্ছেন। এখানে আছে আপনার এসি লাইন পয়েন্ট করা আছে, সমস্ত কিছু পয়েন্টগুলো ফাস্ট ফ্লোর। এটা চলুন ইলেকট্রিক্যাল পয়েন্ট, সমস্ত ওয়ারিং কাজ হয়ে গেছে, তারপর ডুবগুলো বেরিয়ে গেছে, বেপার আছে কারণ ফিনিংস গুলো বসবে। এবার শুনুন, আমরা এখানে একটা প্যাসেজ দেখতে পাচ্ছেন, এই প্যাসেজটাতে আপনি পূজা ঘর করতে পারেন, পূজা রুম, অর এখানে ড্রেসিং রুম করতে পারেন। সুন্দর করে এটা আপনার মতন করে সাজাতে পারবেন, এটা সুন্দর করে ঘর কাজ, ছোট একটা রুম আছে, গ্লাস দিয়ে একটা সুন্দর করে আপনার ড্রেসিং টেবিল দিয়ে ড্রেসিং রুম বানাতে পারেন, আর আপনি পূজা রুম। হ্যাঁ তো এটা একটা রুম করা আছে, এটা আপনি দেখতে পারবেন, যখন আসবেন তখন ডিসিশন নিতে পারবেন কী করতে পারবেন। তো এইবার চলুন আমরা, এটা সুন্দর একটা করা আছে, এখানে বেসিন বসবে, তার জন্যে পয়েন্টিং করা আছে, এখানটা দেখতে পাচ্ছেন নিচে আউটলেট আছে, এখানে ওয়াশিং মেশিন রাখতে পারেন আপনি মনে করলে, আর একটা বাথরুম রেখে দিই আপনি। ফিটিংস কেন বসেনি, ফিটিংস বসা বসবে, নিচে একটি স্কিট মার্বেল বসানো আছে, টাইলসের কাজ করা আছে ওয়ালে, যা যা লাগে একটা বাথরুমে, হট কোল্ড দুটো ব্যাপারে আছে, এখানে গিজারের লাইন করা আছে, শাওয়ারের লাইন কল করা আছে, সমস্ত কিছু এক্সস্ট ফ্যান টোটাল থাকবে, স্যানিটারি আপনার সোয়ারেজের যে লাইন করে সব করা আছে। তো এইবার আবার বেরোলাম, আবার সে সেকেন্ড বাথরুম, দুটো বাথরুম পাচ্ছেন এটাতে, ঠিক আছে, ঘরে সাথে এইগুলো আলাদা করে দুটো বাথরুম করা আছে, এটা যথেষ্ট বড়, স্যামসাং স্কোয়ার হয়ে আছে। বাকি আপনার মানে ওয়াটার লাইনে যা যা লাগে সবই করা আছে, সব গিজার লাইন থেকে আরম্ভ করে এখানে সাওয়ার থেকে আরম্ভ করে এখানে হট অ্যান্ড কোল্ড দুটো ওয়াটার লাইন করা আছে, এই যে একটা সমস্ত করা আছে, এখানে বেসিনের লাইন করা আছে, ওখানে কোমর বসবে, তার জন্য সমস্ত এখানে আছে উইন্ডো করেছে, ওপরে আছে এক্সস্ট ফ্যান বসা আছে না করা আছে, টাইলস আছে সুন্দর টাইলস বসা করে দিয়েছে, একদম টোটালটা তিন দিকে টাইলস করা আছে। এবার আমরা তিন নম্বর সেকেন্ড বেডরুম দেখাবো, এইটা একটা বড়ো, একটা বড়ো সাইজের একটা বেডরুম দেখতে পাচ্ছেন, আপনি দেখলে বুঝতে পারবেন একটা বড়ো সাইজের বেডরুম। আর
14 15 ফুট সাইজের লম্ব, 15 ফুট লম্বা, আর হচ্ছে 10 ফুট চওড়া, 15x14 15x10 একটা বেডরুম পাচ্ছেন আপনি। আর সবথেকে বড় হচ্ছে ক্রস ভেন্টিলেশন বেডরুম, দেখতে পাচ্ছেন দুটো জানালা দেখতে পাচ্ছেন, এবং ঘরে যথেষ্ট লাইট, সবথেকে বড় হচ্ছে লাইট দেখে দারুণ লাগছে লাইটে, যে দিনের বেলা কোনো রকম আপনাকে ইলেকট্রিক্যাল কনজেকশন লাগবে না, মানে অর্থাৎ লাইট ইলেকট্রিক লাইট লাইট জ্বালাতে হবে না। দুটো জানলা, বড় বড় জানলা পাচ্ছেন, এবং এটা হচ্ছে সাউথ, এখানে বক্স করা আছে আর সাউথ ইস্ট বেডরুম, এটা হচ্ছে ইস্ট, এটা ইস্ট ফেসিং, থ্রি সাইড ওপেন আপনি ফ্ল্যাটটা পাচ্ছেন। এখানে কাপবোর্ড করা আছে, এখানে আপনি সুন্দর করে আলমারি রাখতে পারেন বা আপনার ওয়ার্ডরোব বানাতে পারেন। একটা লং বড় বেডরুম, কিং সাইজ বেডরুম পাচ্ছেন আপনি, রাইট। তো এই হলো বেডরুম। চলুন এবার আমি 3 নম্বর বেডরুমটা দেখাই, অর্থাৎ থার্ড বেডরুম, যেটা সাথে এটা ছিল, এটাও ক্রস ভেন্টিলেশন বেডরুম, এটা হচ্ছে নর্থ ইস্ট ফেসিং বেডরুম, একটা সাউথ ইস্ট পাচ্ছে বেডরুম, সাউথ ইস্ট বেডরুম পাচ্ছেন, একটা হচ্ছে নর্থ ইস্ট বেডরুম পাচ্ছেন, একটা হচ্ছে সাউথ বেডরুম পাচ্ছেন, সাউথ ফেসিং, আর হচ্ছে নর্থ ফেসিং ব্যালকনি আছে, সুন্দর বেডরুম আছে। এখানে কাপড় করা আছে, এখানে আপনি আপনার ওয়াটার পাম্প করবেন, এখানে আপনার ইলেকট্রিক পয়েন্ট সমস্ত কিছু করাই আছে, ওয়্যারিং কাজ কমপ্লিট, পুট্টি কাজ কমপ্লিট, সমস্ত রেডি টু মুভের জায়গায় চলে গেছে। আপনি আপনি যদি মনে করেন আপনি সাথে যোগাযোগ করতে পারেন। আর আর সবথেকে হচ্ছে আপনাকে যা বলবো, যে ঘর থেকে আপনি দারুণ একটা ভিউ পাবেন, সেটা হচ্ছে আপনার মাঠ, একটা খেলার মাঠ পাচ্ছেন, কোনো রকম কোনোদিন ব্লক হবে না, মানে সবসময় হাওয়া, লাইট, আলো, লাইট সমস্ত কিছু পাবেন, অর্থাৎ আপনি একটা সুন্দর 3 BHK দেখলাম, 1280 স্কোয়ার ফিটের, দামগুলো সমস্ত কিছু আপনি শুনে নেবেন। তো একটা বেডরুম কমপ্লিট হলো, তো এবার আমরা জাস্ট সুন্দর করে দেখালাম। যদি কারো ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর তাহলে কী হবে, আপনাদের আমাদের যা যা নতুন নতুন যা আরও সব ফ্ল্যাট আমাদের আপলোড করব প্রপার্টি, সেগুলোকে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো পিতা এবার বাকিটাকে একটু বলে দাও ব্যালকনিতে দাঁড়িয়ে। আশা করছি আপনাদের প্রপার্টিটা ভালো লেগেছে, এবং আমাদের সাউন্ড আর লাইট সমস্ত এই প্রপার্টিটার ক্ষেত্রে ক্লিয়ার ছিল। তো ভিডিওটা পুরোপুরি দেখার জন্য অনেক ধন্যবাদ, যদি পছন্দ হয় লাইক করবেন, যদি এরকম প্রপার্টি কারোর ডিমান্ড থাকে তাদের সঙ্গে শেয়ার করবেন, এবং আমাদের চ্যানেল মডার্ন লিভিং রিয়েল এস্টেটকে সাবস্ক্রাইব করবেন। আর এই এই প্রপার্টি ভিজিট করতে গেলে একদিন আগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ভিজিট করে দেবো। থ্যাংক ইউ সো মাচ, থ্যাংক ইউ। আপনাদেরকে আরেকবার বলবো, আপনারা কেন শেয়ার, কেন আপনারা সাবস্ক্রাইব করবেন, তাতে কি হবে, আমাদের আমাদের যা যা করবো আপনাদের অনেক সময় রিকোয়ারমেন্ট থাকেন না, আপনারা বলে পারেন, যে বলে পাঠান যে যদি এরপরে কোনো 3 BHK বা অন্য কিছু থাকে আমাদের বলবেন, আমাকে কিছু বলতে হবে না, যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে আপনি আপনি নিজেই দেখে নিতে পারবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ঠিক আছে, থ্যাংক ইউ, আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। মডার্ন রিভিউ সেট আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই, থ্যাংক ইউ।